আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো অনেকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আপডেটটি বিস্তারিত জানানোর আগে, আপডেটটি বিস্তারিত আপনাদেরকে দেখানোর আগে আপডেটগুলোর হেডলাইন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আমি কথা বলবো, আপনাদের কাছে যদি পাই কয়েন থাকে, সেই পাই কয়েন দিয়ে কিন্তু আপনারা মোটরসাইকেল কিনতে পারবেন এবং কি আপনারা সেই পাই কয়েন দিয়ে কিন্তু গোল্ড কিনতে পারবেন, অর্থাৎ আপনারা স্বর্ণ কিনতে পারবেন। কথাটি যদিও শুনতে অবাক লাগে, কথাটি সম্পূর্ণ সত্যি এবং এটির অফিসিয়াল তারা কিন্তু আপডেট দিয়ে দিয়েছে এবং সেই অফিসিয়াল নিউজটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে সাথে কিন্তু ডক্টর নিকোলাস kokkalis, যে কিনা পাইনেটের ফাউন্ডার, সে কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট আপডেট। সেই আপডেটটাও আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা হয়তো বা একটু লং হবে, কষ্ট করে ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আর বুঝতে পারবেন না যে পাইনেটের যে আপডেটগুলো তারা কি কি আপডেট দিয়ে দিয়েছে। আর কথা বলবো না, আর সময় নেবো না, আর কথা না বলে আর দেরি না করে চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি পাইনেটের যে পাই ব্লকচেন নামে তাদের অফিসিয়াল টুইটার পেজ রয়েছে, সেই টুইটার পেজে কিন্তু আমি রয়েছি। আপডেটটি পাওয়ার জন্য আমরা প্রথমে এখান থেকে রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নেওয়ার পর প্রথমেই তারা কিন্তু আপডেট দিয়ে দিয়েছে মোটরসাইকেল সম্পর্কে। পরবর্তী আপডেট দেখাবো আপনার সাথে পাই কয়েন দিয়ে গোল্ড কেনা সম্ভব সেই সম্পর্কে, এবং থার্ড যে আপডেটটা, 3 নম্বর যে আপডেটটা, সেই আপডেটটা মূলত ডক্টর নিকোলাস kokkalis। আপডেটটি পাওয়ার জন্য আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে যাব। একটু নিচের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু 4টা পিকচার ধরে রয়েছে এবং উপরে কিন্তু তারা একটা আর্টিকেল, সংক্ষেপে তারা একটা আর্টিকেল লিখেছে। তারা এখানে বলেছে যে এক্সচেঞ্জ পাই কয়েন ফর মোটরসাইকেল। এই কথাটা তারা কি, এক্সচেঞ্জ পাই কয়েন ফর মোটরসাইকেল দ্বারা এখানে বোঝাতে চেয়েছে যে আপনাদের কাছে যদি পাই কয়েন থাকে, একটা গাড়ি কেনার মতো যদি আপনার কাছে পাই কয়েন থাকে, তাহলে সেই পাই কয়েনের বিনিময়ে সেই পাই কয়েন দিয়ে কিন্তু আপনারা গাড়ি কিনতে পারবেন। কীভাবে গাড়ি কিনবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিকচার রয়েছে। সেই পিকচারে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাই কয়েন দিয়ে, পাই টোকেন দিয়ে তারা কিন্তু এই মোটরসাইকেলগুলো তারা কিন্তু কিনেছে। যদি আপনাদের কাছে হিউজ পরিমাণ কয়েন থাকে, যদি আপনাদের একটা গাড়ি কেনার মতো আপনাদের কাছে কয়েন থাকে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে আপনারা এখান থেকে পাই কয়েন দিয়ে কিন্তু গাড়ি কিনতে পারবেন। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে পাই কয়েন দিয়ে আদৌ গোল্ড কেনা সম্ভব কিনা। এটা কিন্তু তারা অফিসিয়ালি আপডেট তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন তারা কি বলেছে, বাই গোল্ড, অর্থাৎ তারা কি বলেছে যে বাই করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এক হাতে তার স্মার্টফোন রয়েছে, যেখানে পাই নেটওয়ার্কের কয়েনগুলো তারা কিন্তু এখানে শো করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাই কয়েনগুলো শো করতেছে। অন্য হাতে আপনারা দেখতে পারবেন যে এই হাতে কিন্তু গোল্ড রয়েছে বা স্বর্ণ রয়েছে। সেই ক্ষেত্রে এই আপডেট দেখার পরে আপনি কি বুঝবেন, তার মানে বোঝাতে চেয়েছে যে পাই কয়েন দিয়ে, পাই টোকেন দিয়ে গোল্ড কেনা সম্ভব। এটা সম্পূর্ণ সত্যি, সম্পূর্ণ রিয়েল, সম্পূর্ণ অফিসিয়াল একটি আপডেট আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনাদের কাছে যদি গোল্ড কেনার মতো পাই কয়েন থাকে, তাহলে কিন্তু আপনারা পাই কয়েন দিয়ে, পাই টোকেন দিয়ে গোল্ড কিনতে পারবেন। তাহলে বুঝতে পারছেন পাইনেটের কত বড় একটা কমিউনিটি হয়ে গিয়েছে যে পাই কয়েন দিয়ে আপনারা মোটরসাইকেল কিনতে পারবেন এবং কি আপনারা গোল্ডও অর্থাৎ স্বর্ণও কিনতে পারবেন। এখন যে আপডেট আপনাদের সাথে শেয়ার করবো, সেই আপডেট মূলত ডক্টর নিকোলাস kokkalis সম্পর্কে, যে কিনা পাইনেটের ফাউন্ডার, সে কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছে। সেই আপডেটে পাওয়ার জন্য আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে যাব। একটু নিচের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু তারা আপডেটটি দিয়ে দিয়েছে। এখানে তারা কি বলেছে দেখুন, দ্য ফ্রন্ট পেজ ইজ আপডেট, নিকোলাস kokkalis ইনভাইট দ্য পয়েন্টার্স টু সাবমিট দেয়ার আইডিয়াস বাই ভিডিও। অর্থাৎ তারা এখানে বোঝাতে চেয়েছে, কিংবা ডক্টর নিকোলাস kokkalis এখানে বলে দিয়েছে, আমাদের যে পাই অ্যাপ্লিকেশনটা রয়েছে, সেই অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন আমাদের অ্যাপ্লিকেশনের যে পিকটা, সেই পিকটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সেখানে আপনারা দেখতে পারবেন যে এরকমই কিন্তু একটা পিকচার আমাদের অ্যাপ্লিকেশনে রয়েছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ভিডিওস, আপনাদের আইডিয়া কিন্তু শেয়ার করতে পারবেন এবং সেই আইডিয়া, সেই ভিডিওর কথা কিন্তু তারা এখানে বলেছে। সাম কমিউনিকেটিভ সাবমিশন উইল দ্য ফিচার্স অন ভিডিও ফর দ্য পয়েন্টার্স। ইফ ইউ দ্য ইন্টারেস্ট টু সাবমিট অন এ পয়েন্টার্স পারসনস এ ভিডিও রেসপন্স প্লিজ ক্লিক অন দ্য ভ্যালু। এখানে তারা কি বলেছে আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। এখানে তারা বলেছে যে আপনাদের যে আইডিয়াগুলো পাই কয়েন সম্পর্কে, পাই টোকেন সম্পর্কে আপনাদের আইডিয়াগুলো কেমন হতে পারে, সেই বিষয়ে কিন্তু আপনারা আর্টিকেল লিখতে পারেন এবং কি আপনারা ভিডিও শেয়ার করতে পারবেন। ভিডিওটা আপনারা কোথায় শেয়ার করবেন, ভিডিও শেয়ার করার জন্য আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখান থেকে ভিডিও, আপনাদের মতামতটা কিংবা আপনাদের চিন্তা ভাবনা কি, আপনাদের আইডিয়াগুলো কেমন, এটা কিন্তু আপনারা এখান থেকে আপনারা সাবমিট করতে হবে। তাহলে বুঝতে পারছেন বাইনারি কমিউনিটি কিন্তু বিগ একটা কমিউনিটি করে ফেলেছে, যাতে কিনা যারা ইউজার রয়েছে, যারা মাইনার রয়েছে, তাদের কাছ থেকে কিন্তু তারা পরামর্শ নিচ্ছে যে কীভাবে কী করা যায়। আপনাদের আইডিয়াগুলো যদি বাইনেটের কমিউনিটি যদি ভালো লাগে, তাহলে কিন্তু সেই আইডিয়ার উপর ভিত্তি করে তারা কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি করবে কিংবা তারা একটা আইডিয়া নিতে পারে।
তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যারা ইউজার রয়েছেন, আপনারা যারা মাইনার রয়েছেন, আপনাদের আইডিয়াটি কেমন। আপনাদের যদি চিন্তাভাবনা থাকে কোনো কিছু করার, পাই নেটওয়ার্কে যদি অন্যরকম যদি আপনাদের কিছু চিন্তাভাবনা থাকে, অবশ্যই আপনারা সেই বিষয়ে ভিডিও করে দেখাবেন, কিংবা আপনার আর্টিকেল লেখার মাধ্যমে কিন্তু তাদেরকে বুঝিয়ে দিতে পারবেন। এটাই আপডেট ছিল, আপনাদেরকে দেখে দিলাম। ভিডিওটি একটু লং হয়ে গেল, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদেরকে আগেই বলেছি ভিডিওটা একটু লং হতে পারে, কেননা 3টা টপিকের উপর কিন্তু আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম এবং কি আপনাদেরকে আপডেটটি শেয়ার করার চেষ্টা করলাম। যে আপডেটটি মূলত ছিল পাই নেটওয়ার্কে পাই কয়েন দিয়ে কিন্তু মোটরসাইকেল কেনা সম্ভব, পাই টোকেন দিয়ে কিন্তু গোল্ড কেনা সম্ভব, এবং কি ডক্টর নিকোলাস কোকালাস কিন্তু একটা আপডেট দিয়েছিল। এই সম্পূর্ণ বিষয় কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করি আজকের এই ভিডিওটি, আজকের আপডেটটি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিও মূলত এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।